ওয়েলকাম টু মাই চ্যানেল কসমিক ইলেকট্রনিক্স। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। হ্যালো ভিউয়ার্স, আজকে স্যামসাং টিভির 21 ইঞ্চি নর্মাল পিসিবির একটা প্রবলেম সলভ করে দেখাবো। এটা হচ্ছে নো সাউন্ড কিন্তু পিকচার ওকে। সেটটাতে ছবি আছে কিন্তু সাউন্ড কোনোভাবে পাওয়া যাচ্ছে না। তো সেটাই হচ্ছে কি আজকে স্টেপ বাই স্টেপ প্রবলেমটা সলভ করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। প্রথমে কি করতে হবে না, সাউন্ড আইসিটার সমস্ত পিনের ভোল্টেজগুলো মাপতে হবে। এখানে হচ্ছে সাউন্ড আইসি হচ্ছে 7297 আছে। এখানে দেখুন সাপ্লাই পিন 12.48 ভোল্টেজ আছে। এখানে আর একটা সাপ্লাই পিন আছে 12.49 ভোল্টেজ আছে, অর্থাৎ দুটো সাপ্লাই পিনই ভোল্টেজ ঠিক আছে। এরপরে চলে যাব লেফট এবং রাইটের ইনপুট ভোল্টেজে। যেটা ইনপুট সিগন্যাল হচ্ছে সেখানে ভোল্টেজ হচ্ছে 1.5, এখানে হচ্ছে 1.5, অর্থাৎ লেফট আর রাইটের দুটো ইনপুট সিগন্যালই হচ্ছে ঠিকই আছে, 1.5 করে আছে। এরপর হচ্ছে লেফট অ্যান্ড রাইটের সাউন্ড আউটপুট ভোল্টেজ 6.2, এদিকেও 6.2। তার মানে ইনপুট এবং আউটপুট সিগন্যাল যে ভোল্টেজ এই দুটো ঠিকই আছে, সাপ্লাইও ঠিক আছে। এটা হচ্ছে মিউটিং ভোল্টেজ 3.8 সামথিং, না এটা মিউটিং নেই, সরি, আউটপুট ভোল্টেজ। এবারে আসছি মিউটিং ভোল্টেজে। দেখুন 3.9 ভোল্ট, মিউটিং ঠিকই আছে। এরপর চলে যাব আইসিতে একটা 2.4 থেকে 5 ভোল্টের মধ্যে একটা ভোল্টেজ সাপ্লাই থাকে, সেই ভোল্টেজটা মাপবো। এটা না হলে কিন্তু সাউন্ড থাকে না। এখানে দেখুন ভোল্টেজ আছে 4.13 ভোল্ট, তার মানে এই ভোল্টেজটাও ঠিক আছে। তাহলে দেখুন আইসিতে সমস্ত ভোল্টেজ কিন্তু যা যা থাকার কথা সমস্ত ঠিকই আছে, অডিও ঠিক আছে, তাহলে কিন্তু সাউন্ড হচ্ছে না। তো এই অবস্থায় আমরা কি করব? স্বভাবতই মনে হয় যে মেন আইসি খারাপ আছে। না, মেন আইসি খারাপ হওয়ার আগে আমরা যেটা চেক করব সেটা হচ্ছে মেমোরি আইসি। এখানে একটা মেমোরি আইসি আছে 24C16, এটা বেসে বসানোই ছিল। এই আইসিটাকে তুলে ফেললাম। এর পরিবর্তে একটা ব্ল্যাঙ্ক মেমোরি আইসি লাগাবো। এটা হচ্ছে 24C16। বেসের ওপর মেমোরি আইসিটা বসিয়ে দেওয়া হলো। আপনারা দেখতে থাকুন, এরপর কি হয় দেখুন। সেটের পাওয়ার অন করলাম। পাওয়ার অন, দেখুন পিকচার এবং সাউন্ড দুটোই এসে গেছে। তার মানে মেমোরি আইসির কোনো ডেটা প্রবলেম ছিল, সেই জন্যই হচ্ছে সাউন্ডটা আসছিল না। তো সেইটা যখন ব্ল্যাঙ্ক লাগানো হলো সেটা কিন্তু ছবিটা এবং সাউন্ডটা এসে গেল। তাহলে প্রবলেম ইজ সলভ, সেট ইজ ওকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন
লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। থ্যাঙ্কস ফর ওয়াচিং।